My dear students, how are you? I am also fine. I hope that you are all well by the grace of Almighty. You know that there are many bad situations in whole world. Bangladesh is one of them. Always you stay home and study very well. Today I am going to teach about English second paper and composition CB. Look at the whiteboard. CB, post of an assistant English teacher. Post of an assistant English teacher. Post of an assistant English teacher. CB with cover letter. CBC means curriculum. CURRICULUM. C means curriculum, pathyakram, pathyasuchi, or syllabus. Write down in your khata. That means CB meaning. C means curriculum, pathyakram, pathyasuchi, or syllabus. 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 V, vita. VITAE. Vita. Vita means a biography or resume. A biography or resume. Biography means jibon, vrittanto. Resume, same meaning. Jibon, vrittanto. Biography, BIOGRAPHY. CB. Use British language. CB follow British their language. Resume American language. Program manan dekho tumra board e program. Program ei manan ta eibhabe hoy karyakram r p r o g r a m m e program bananta dui bhabe ase tumra je bhabe lekho ei kotha gula tumra tomader khatay likhe nao ei kotha gula tumra tomader khatay likhe nao tar lekha bolo jay na tomader khatay likhe nao tadai koro tadai khata lekho lekha gula koshto bhabe khuda dite na সবাই লিখে রাখো দেখো সর্দার সবাই লিখো এটা লেখা হয়েছে লিখে পেল সিবি উইথ কভার লেটার সি মিন্স কারিকুলাম সি ইউ আর আর আই সি ইউ এল ইউ এম পাঠ্যক্রম পাঠ্যসূচি অর সিলেবাস ভিটা ভি আই টি এ ভিটা এ বায়োগ্রাফি অর রিজিউম জীবন বৃত্তান্ত আর এই সিবিটা হলো ব্রিটিশ থেকে এসেছে আর রিজিউম শব্দটা এসেছে আমেরিকান ল্যাঙ্গুয়েজ থেকে প্রোগ্রাম বানান দুই রকম মাই ডিয়ার স্টুডেন্ট নেক্সট নেক্সট
dust my board. Kobai likhiso nichoy likhiso ha sir likhi At past you start CB 27 June 2021 27 June 2021 the HEAD headmaster M A S T R the headmaster A B C High School Sadar Noakhali Sobai likhe nao Sadar Noakhali देखो प्रथम तुम्हारा एखे एक प्रश्न देवा थाकबे प्रश्न अनुसार तुम्हारा उत्तर करबे एखे आज के तारीख दिया 27 जून 2021 दि हेडमास्टर स्कूलें नाम से देवा थाकबे कौन स्कूल एक लिखे एबीसी हाई स्कूल सदर नोआखाली ठिकाना ओखने प्रश्न मध्य लेखा थाकबे तुम्हारा से भावे लिखबे एइभावे लेखो एर परे सबजेक्ट S U B J E C T সবাই সাবজেক্টটা লেখার সময় বানানটা সম্পূর্ণ বানানটা হবে সম্পূর্ণ বানানটা লিখতে হবে সম্পূর্ণ বানানটা লিখতে হবে বুঝছো এই দুটো লাইন লিখে নাও সবাই স্যার একটু 800 বানানটা লিখে নাও এরপর সাবজেক্ট লিখবে অ্যাপ্লিকেশন A P P L I C A T I O N application podda application podda application podda post of n post of n English an English othoba an assistant teacher A double S I S T A N T assistant teacher P E A C H E R ebhabe subject lekhba lekho shobai subject ta lekho ebhabe subject ta lekhba सबजेक्ट लिखबा सबा सबजेक्ट लिखबा लेख लिखस सबा लेख एर पर तुम्हारा एखे हमें ऊपर अंशा मुछे फिलते সাবজেক্ট তোমরা লিখে নাও এরপর তোমরা লিখবা স্যার এস আই আর স্যার ইন আর ই এস পি ও এন এ সি ইন রেসপন্স টু ইউর টু ওয়াই ও ইউ আর ইউর এ ডি এট ভি আর এট বার টি আই এ সি M E N T advertisement published P U B L I S H E D published in একটা পত্রিকার নাম ওখানে লেখা থাকবে এখন আমি দি ডেইলি স্টার দিচ্ছি দি ডেইলি ডি আই এল ওয়াই ডেইলি এস টি এ লেখাগুলো বুঝে দেখবেন না এইভাবে কমাগুলো নাম দিবা ডেইলি স্টার অন ধরো আজ থেকে তিন দিন বা বিশে জুন জে ইউ
एनी जून 2021 এটা দিবা তারপর আই উড ডব্লিউ ইউ এল ডি আই উড স্যার লেখাগুলো বুঝে রাখছেন না আই উড লাইক এল আই কে লাইক টু অ্যাপ্লাই এ পি পি এল ওয়াই অ্যাপ্লাই পদ্মা পদ্মা পোস্ট পিওএসটি পোস্ট ওপেন ওপেন অ্যাসিস্ট্যান্ট ডবল এস আই এস টি এন টি অ্যাসিস্ট্যান্ট টিচার টি এ সি এইচ ই আর টিচার অফ ইউর ওয়াই ও ইউ আর ইউর স্কুল এস সি ইউর এস্টিমেটেড ই এস বা ইস টি টি ডাবল ই টি স্টিমেড এম ইড স্টিমেড স্কুল এই পর্যন্ত লেখো সবাই এই পর্যন্ত লেখো কমার্সের 28 সিরিয়াল ঠিক আছে এই পর্যন্ত লেখো সবাই লেখো সবাই লিখতেছ সবাই লেখো স্যার স্যার লেখা কিন্তু বুঝি এর নাম দা সবাই লিখে নাও কি এ কই রুবি সবাই লিখতেছ হ্যাঁ এই পর্যন্ত সবাই লেখো ইন রেসপন্স রেসপন্স মানে সাড়া দেওয়া কারো সাথে কোনো কথায় সাড়া দেওয়া ইন রেসপন্স স্যার ইন রেসপন্স টু ইউর অ্যাডভার্টাইজমেন্ট অ্যাডভার্টাইজমেন্ট হলো বিজ্ঞাপন এ ডি এড ভি আর টি আই এস ই এম ই এন টি অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশড পাবলিশড মানে প্রকাশিত হলো আপনার বিজ্ঞাপন অনুসারে যেদিন প্রকাশিত হলো ইন দা ডেইলি স্টার এখানে পত্রিকার নাম আমি ডেইলি স্টার দিয়েছি তখন সেখানে অন্য পত্রিকা হতে পারে সেটার নাম দিবা অন 20 জুলাই 2021 জুলাই জুন মাস সরি জুন মাসের 20 তারিখ আপনার বিজ্ঞাপন প্রকাশিত হয়েছিল দি ডেইলি স্টার পত্রিকায় আই উড লাইক আমি পছন্দ করি টু অ্যাপ্লাই দরখাস্ত দিতে পদ্মা পোস্ট ওপেন অ্যাসিস্ট্যান্ট টিচার সহকারী শিক্ষক শিক্ষিকার জন্য অ্যাসিস্ট্যান্স হলো সহকারী শিক্ষক হলো টিচার অফ ইউর স্টিমিড স্টিম এস টি ডাবল ই এম স্টিম হলো নাম করা সুনামধন্য আপনার এই নাম করা স্কুল এই স্কুলে আমি একজন শিক্ষক হিসাবে জয়েন করতে চাই লেখা হলে আমাকে বলবে ইন রেসপন্স আর এস পি ইউ এন এস তাড়াতাড়ি করো ইন রেসপন্স পাবলিশড প্রকাশিত হলো ইন দা ডেইলি স্টার অন 20 জুন 2021 আই উড লাইক টু অ্যাপ্লাই ফর দা পোস্ট অফ অ্যান অ্যাসিস্ট্যান্ট টিচার অফ স্টিম এস টি ডাবল ই এম ই ডি স্টিম দি স্কুল আপনার এই সুনামধন্য নাম করা স্কুলে আসসালামু আলাইকুম এরপরে পরের লাইনে যাও তাড়াতাড়ি লেখো তোমরা
I am looking. I am looking. Looking. I am looking for this type. For this type. Type. For this type of job. J O B job. Ami and I believe. And I B E L I E V believe that. And I believe that you will. You will. Nikki Alexis. Find me. A suitable. A S U I T. A B L E suitable. Suitable candidate C A N T I D A T suitable candidate for this post. For this post. এইভাবে লেখো এই লাইনগুলো সবাই লেখো দেখো অ্যাকচুয়ালি সত্যি আই এম লুকিং আমি খুঁজতেছি আই এম লুকিং ফর দিস টাইপ অফ এইরকম একটি চাকরি লুকিং ফর দিস টাইপ অফ জব জব অর্থ কাজ বা চাকরি অ্যান্ড আই বিলিভ দ্যাট আমি বিশ্বাস করি ইউ উইল ফাইন্ড মি আমাকে তুমি পছন্দ করবে এ সুইটেবল ক্যান্ডিডেট একজন উপযুক্ত প্রার্থী হিসাবে ক্যান্ডিডেট হলো প্রার্থী সুইটেবল হলো উপযুক্ত ফর দিস পোস্ট আপনার এই পোস্টের জন্য আমাকে আপনি নিয়োগ দিবেন সবাই লেখো অ্যাকচুয়ালি সত্যি এ সি টি ইউ এ এল এল ওয়াই আই এম লুকিং ফর দিস টাইপ অফ জব And I believe that you will find me a suitable candidate for this post. For this post. My CV. My CV. CV is N A I S N close E N N C L O N close C L O A C D. And close with the letter with অর্থাৎ আমার যাবতীয় সব কিছু জীবন বৃত্তান্ত এই দরখাস্তের সাথে নিচে দেয়া হলো মাই সিবি ইজ এনক্লোজ মানে এটার সাথে সংযুক্ত করা হলো উইথ দ্য লেটার সবাই লিখে নাও Actually, I am looking for this type of job and I believe that you will find me a suitable candidate for this post. My CV is enclosed with the letter. It will be cover letter. It will be cover letter. Come on. অর্থাৎ দরখাস্তের প্রথম অংশ যেটা আমরা লেটার মতো লিখি তাকে কভার লেটার বলে এখন আমরা চলে যাব আমাদের সিবিতে বায়োডাটাতে সবাই লেখো একটু চলে যাব দেখো আমরা প্রথমে এখানে লিখব কারিকুলাম ভাইটা ভিট সি ইউ আর আর আই কারি সি ইউ এল এম ইউ এল এম ইউ এল ইউ এম এল ইউ এম কারিকুলাম ভি ভাইটা ভি আই ভি ভি আই টি এ ই এখন আমরা এগুলো লিখব তোমরা দেখো সবাই সবাই লেখো প্রথমে লিখবা এটা তোমরা তোমাদের বই তো পাবে কেমন প্রথমে লিখবা তোমরা নেম এক নাম্বার নেম এন এ এম ই নেম যার যার নাম লেখো দুই হলো ফাদার্স এফ এ টি এইচ ই আর এস ফাদার্স নেম এন এ এম ই নেম তারপরে থ্রি
M O T H E R S mother's name N A M E tar pore permanent sign P R M A N E N T permanent address A D D R E double S tar pore present past P R E S E N T present address A D D R E double S ছয় নম্বরে লিখবা ডেট অফ বার্থ ডি এ টি ডেট অফ বার্থ ডি আই আর টি এইচ বার্থ তারপর সাত নম্বরে লিখবা ন্যাশনালিটি এন এ টি আই ও এন এ এল আই টি ওয়াই ন্যাশনালিটি হলো জাতীয়তা আট নম্বরে লিখবা নম্বর এইট religion r e l i g i o n religion noy number e likhba marital m a r i t a l marital s t a t u s marital status s t a t u s s t a t u s marital status tar pore 9 10 ন্যাশনাল এন এ টি আই ও এন এ এল ন্যাশনাল আইডি নং আইডি কার্ড সি এ আর ডি কার্ড নং তারপরে এগারোতে লিখতে পারো মোবাইল এম ও বি আই এল ই মোবাইল নং অথবা মোবাইল এই এগুলা লেখো এগুলা তোমরা পূরণ করবে লেখো সবাই প্রথম লিখেছি আমরা কি লিখেছি নেম নেমে কি লিখেছি নেমে তোমার নাম ফাদার্স নেম বাবার নাম মাদার্স নেম মায়ের নাম পার্মানেন্ট অ্যাড্রেস হলো বর্তমান ঠিকানা বর্তমান ঠিকানাটা তোমার স্কুলের ঠিকানা আর সরি পার্মানেন্ট অ্যাড্রেস হলো তোমার বাড়ির ঠিকানা স্থায়ী ঠিকানা প্রেজেন্ট অ্যাড্রেস বর্তমান ঠিকানা সেটা তুমি স্কুলের ঠিকানা বা কোথাও তুমি যদি থাকো সেখানে ঠিকানা দিবে ডেট অফ বার্থ তোমার জন্ম তারিখ সার্টিফিকেট অনুসারে ন্যাশনালিটি হলো বাংলাদেশি আমরা বাংলাদেশি তারপর রিলিজন ধর্ম হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ম্যারিটাল স্ট্যাটাস বিবাহ বৈবাহিক অবস্থা বৈবাহিক অবস্থাতে সেখানে লিখবা তুমি মেরিড আনমেরিড মেরিড অথবা আনমেরিড ন্যাশনাল আইডি কার্ড নং কারো যদি ন্যাশনাল আইডি কার্ড থাকে সে নাম্বার লিখবে আর না দিলেও সমস্যা নাই মোবাইল নাম্বার মোবাইল নাম্বার দিলে দিতে পারো না দিলে নাই এই এগারোটা অপশান এখানে আমি লিখেছি এর মধ্যে এই দুইটা তোমরা না ব্যবহার করলেও চলবে তাড়াতাড়ি এগুলো লিখে নাও এরপরে আসো এরপরে লেখো এডুকেশনাল কোয়ালিফিকেশন এডুকেশনাল কোয়ালিফিকেশনে তোমরা ঘর করে আমি এইদিকে মুছে ফেলছি এগুলো তোমাদের বইতেও আছে তোমরা লিখতে পারবে এখানে একটা ইয়ে দেখাই এখানে ঘর করে নিবে এখানে দেখতে পারো তোমরা এন এ এম ই নেম অফ ডিগ্রি ডি ডি জি আর ডাবল ই ডিগ্রিস এই একটা ঘর তারপরে গ্রুপ জি আর ও ইউ পি গ্রুপ অর সাবজেক্ট এই একটা ঘর পাসিং ইয়ার অফ পাসিং ওয়াই ই এ আর ইয়ার অফ পাসিং পি এ ডবল এস আই এন জি পাস করার বছর তারপরে গ্রেড জি আর এ ডি গ্রেড অথবা ডি আই ভি আই এস আই ও এন ডিভিশন তারপরে বোর্ড বোর্ড অবলিক ইউ এন আই ভি ই আর এস আই ইউআই এই ঘর এভাবে করে তো প্রথমে তোমার তুমি এসএসসি পাস করেছো এসএসসি কেমন
তুমি কোন বিভাগে পড়ো? কেউ কমার্সে, দেখো কমার্স, COMMERC, কমার্স পাসিং ইয়ার হলো ধরো 2020, তারপরে তুমি এ প্লাস পেয়েছো, মানে এ প্লাস অথবা 5 পয়েন্ট এভাবে। এরপর বড় হলো কুমিল্লা, COMILLA, এইভাবে তুমি বায়োডাটাগুলো লিখবে। এখানে দ্বারা আমরা তো সবগুলা লেখানো সম্ভব না, তোমরা বাসায় এইভাবে ডিগ্রি অফ নেম অফ ডিগ্রি, মানে তুমি যেই পরীক্ষাটা দিছো SSC, SSC, BA, BCOM, BSc, MA, MCOM, MSc, এগুলা লিখবা। তারপর তুমি কোন গ্রুপের থেকে দিছো অথবা সাবজেক্টের নামও লিখতে পারো, আর কোন বছর পাস করেছো, পাসিং ইয়ার, ডিভিশন অর গ্রেড 5 পয়েন্ট, কেউ 4.53 এভাবে। ইউনিভার্সিটি অর বোর্ড, বোর্ড হলো কুমিল্লা, ইউনিভার্সিটি হলে ইউনিভার্সিটির নাম লিখবে। মাই ডিয়ার স্টুডেন্ট, ওকে লিখে নাও এইভাবে, তোমরা বাকিটা লিখে ফেলবে। এরপরে মনে করো এইচ এস সি, তুমি সেটা কুমিল্লা বোর্ড, COSSC, তুমি কমার্স থেকে পাস করেছ, পাসিং ইয়ার হলো 2018, সেখানে তুমি 4.50 পেয়েছ, বোর্ড হলো কুমিল্লা, এইভাবে লিখতে পারো। হ্যাঁ, এইভাবে লিখবা। এরপরে কেউ যদি BA, BCOM, BSc, BA পাস করে, সে হব ন্যাশনাল ইউনিভার্সিটি NU, এটা আরো ধরো 3 বছর পর, তাহলে 2017, 18, 16 বা 15 আমরা দিতে পারি। সেখানেও তুমি গ্রেডিং সিস্টেমে তুমি 4 পয়েন্ট পেয়েছ, তুমি 4 পয়েন্ট পেয়েছ, এটা হলো গ্রুপ, এটাও তুমি গ্রুপ গ্রুপ এখানে বিষয় থাকবে, আর এখানে তুমি লিখবে ন্যাশনাল ইউনিভার্সিটি, এইভাবে দিবা। এগুলো তোমরা বই থেকে সংগ্রহ করে নিবি, একটা সিবি শিখে অন্যান্য সিবিগুলা একটু চেঞ্জ করে লেখা যাবে। সুতরাং আমি যেটা লিখেছি অত্যন্ত সহজ সরল, ইট ইজ ভেরি সিম্পল ওয়ার্ড, ইউ উইল মেমোরাইজ ইজিলি। ওকে, অল স্টুডেন্টস লিখেছো সবাই? এইভাবে লিখে নিবে। মাই ডিয়ার স্টুডেন্টস, মেনি মেনি থ্যাংকস অল অফ স্টুডেন্টস, দে হ্যাভ জয়েন মি, ইট ইজ ভেরি ইম্পর্টেন্ট ক্লাস ফর ক্লাস 10 ভকেশনাল ইলেকট্রিক্যাল অ্যান্ড জেনারেল সায়েন্স অ্যান্ড কমার্স। আই উইল হোপ দ্যাট, আমি আশা করবো, আই উইল হোপ দ্যাট নেক্সট ক্লাস ইউ উইল জয়েন মি অল স্টুডেন্টস। মাই ডিয়ার স্টুডেন্টস, কন্টিনিউ ইউর ক্লাস, টুমারো উইল বি লকডাউন হোল বাংলাদেশ 1 week, only for 7 days, you stay home and continue your study.